হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা আপনাদের মোবাইল ফোনের ডায়াল প্যাডে কোনো নাম্বার টাইপ করলে সাউন্ড বা শব্দ হয় না, স্ক্রিনশট নেওয়ার সময় সাউন্ড বা শব্দ হয় না, বা মোবাইল ফোন লক করলে বা আনলক করলে সাউন্ড বা শব্দ হয় না, এমনকি মোবাইল ফোন চার্জে দিলেও সাউন্ড বা শব্দ হয় না। মূলত এই সমস্যা কিভাবে সমাধান করবেন এবং সাউন্ড বা শব্দ চালু করবেন তা আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেব। আপনারা জাস্ট ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ওকে ভিউয়ার্স, অলরাইট, প্রথমে চলে যাবেন আপনারা আপনাদের মোবাইল ফোনের সেটিংসে। দেন এখানে দেখতে পাচ্ছেন সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন নামে একটি অপশন রয়েছে, জাস্ট এই অপশনে ক্লিক করে দিবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন সিস্টেম সাউন্ড নামে একটি অপশন রয়েছে। আপনাদের মোবাইল ফোনে বিভিন্ন নামে মানে অন্য কোনো নামে এই সেটিংসটি থাকতে পারে, জাস্ট এই সেটিংসে চলে যাবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন সিস্টেম সাউন্ড ভলিউম, এখান থেকে ভলিউম বাড়িয়ে নেবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন টাচ ইন্টারঅ্যাকশন, জাস্ট এই অপশনটি অফ থাকলে এই অপশনটি অন করে দিবেন। তাহলে আপনারা আপনাদের মোবাইল ফোনে টাচ করলে সাউন্ড বা শব্দ হবে। যখন আপনারা আপনাদের মোবাইল ফোনের স্ক্রিনে টাচ করবেন তখন সাউন্ড বা শব্দ হবে। আমি এই মুহূর্তে মাইক্রোফোন ব্যবহার করছি, তাই সাউন্ড কিছুটা কম পরিমাণে শোনা যেতে পারে বা সাউন্ড নাও আসতে পারে। তবে আপনারা এই সেটিং চালু করে নেওয়ার পরে আপনাদের মোবাইল ফোনের কোথাও টাচ করলে সাউন্ড বা শব্দ হবে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন ডায়ালিং কিপ্যাড, জাস্ট এই অপশনটি অফ থাকলে এই অপশনটি অন করে দিবেন। তাহলে আপনারা আপনাদের মোবাইল ফোনের ডায়াল প্যাডে কোনো কিছু টাইপ করলে মানে নাম্বার টাইপ করলে সাউন্ড বা শব্দ হবে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন চার্জিং, এই অপশনটি যদি অফ থাকে তাহলে অন করে দিবেন, এতে করে আপনারা আপনাদের মোবাইল ফোন চার্জে দিলে সাউন্ড বা শব্দ হবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন স্ক্রিন লক, এই অপশনটি আপনারা অন করে নেবেন, যদি অফ থাকে অন করে নেবেন। তাহলে আপনারা আপনাদের মোবাইল ফোনটি স্ক্রিন লক করলে বা আনলক করলে সাউন্ড বা শব্দ হবে। জাস্ট এই সেটিংসগুলো করে নেবেন এবং এখানে স্ক্রিনশট নামে একটি অপশন থাকতে পারে। যদি স্ক্রিনশট নামে কোনো অপশন থাকে তাহলে স্ক্রিনশট অপশনটি অফ থাকলে অন করে দিবেন, এতে করে আপনারা যখন স্ক্রিনশট নেবেন তখন সাউন্ড বা শব্দ হবে। তাছাড়া এখানে আপনারা উপরে চলে যাবেন, জাস্ট এখানে চেক করবেন ডু নট ডিস্টার্ব অন রয়েছে কিনা। যদি ডু নট ডিস্টার্ব অন থাকে তাহলে আপনাদের মোবাইল ফোনে কল আসলে বা এই সেটিংসগুলো চালু থাকলেও কোনো ধরনের সাউন্ড বা শব্দ হবে না। আপনারা অবশ্যই ডু নট ডিস্টার্ব অফ করে রাখবেন। আপনাদের যদি মোবাইল ফোনে এখানে নোটিফিকেশন বারে ডু নট ডিস্টার্ব অপশনটি না থাকে তাহলে এখান থেকে আপনারা ব্যাক করে দিবেন এবং সেটিংসের ওপরে সার্চ অপশন পেয়ে যাবেন, জাস্ট এখানে ক্লিক করে দিবেন এবং ডু নট ডিস্টার্ব টাইপ করে সার্চ করবেন। ডু নট ডিস্টার্ব টাইপ করে সার্চ করার পরে এই সেটিংসটি পেয়ে যাবেন, জাস্ট ডু নট ডিস্টার্ব এই অপশনে ক্লিক করে দিবেন, এই সেটিংসে চলে যাবেন এবং এখান থেকে ডু নট ডিস্টার্ব অন থাকলে ডু নট ডিস্টার্ব অফ করে দিবেন। তাছাড়া অবশ্যই আপনারা আপনাদের মোবাইল ফোনটি একবার পাওয়ার অফ করে অফ করবেন অথবা রিস্টার্ট করে নেবেন। জাস্ট এই সেটিংসগুলো করে নেবেন, তাহলে আশা করি আপনাদের সমস্যার সমাধান হয়ে যাবে। স্ক্রিনশট নিলে সাউন্ড বা শব্দ হবে, ডায়াল প্যাডে কোনো কিছু টাইপ করলে সাউন্ড বা শব্দ হবে, মোবাইল চার্জে দিলে সাউন্ড বা শব্দ হবে, তাছাড়া মোবাইল ফোনের স্ক্রিন লক বা আনলক করলে সাউন্ড বা শব্দ হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।